হ্যালো ভিউয়ার্স, আমি রক্তিম আপনাদের সাথে। আমার টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। যারা নতুন পিসি বানাতে যাচ্ছেন, কিছু বেসিক নলেজ কি কি আমাদের ফলো করতে হবে পিসি বানানোর সময় বা নেওয়ার সময়, সেইগুলো সম্পর্কিত কথা আমি আজকে বলবো। তো ফার্স্ট অফ অল, আপনি যে পিসিটা বিল্ড করবেন, সেই বিল্ড কী জন্য করতেছেন, যে বাসায় ইউজ করার জন্য অথবা আপনার বাজেটের ভিতরে বিল্ড করতে হবে, বা গেমিং বা এডিটিং। গেমিং অ্যান্ড এডিটিংয়ের ভিতরে অনেকের কনফিউশন থাকে। গেমিং যেই বিলটা ওটা এডিটিং করা যাবে কিনা, অবশ্যই যাবে, যাবে না তা না। গেমিং এডিটিংয়ে গ্রাফিক্সের কার্ডের বা র্যামের একটু তফাৎ থাকে, কিন্তু এডিটিংয়ের জন্য আর কি বেশি কালার কন্টেস্ট আর র্যাম বা হচ্ছে প্রসেসর এইগুলোকে বেশি জোর দেওয়া হয়। সো আপনাকে অবশ্যই আগে ফলো করতে হবে যে আপনি কিসের জন্য পিসিটা বিল্ড করছেন। যেখানে চারটে অপশন দিয়েছি আমি, যে হোম বিল্ড, বাজেট বিল্ড, গেমিং বিল্ড আর এডিটিংয়ের জন্য। আচ্ছা, নেক্সটে আমরা যে জিনিসগুলো ফলো করব, আমি ছোট একটা চার্ট করছি। সো চার্টটা আর কি লেখাটা মেবি বেশি একটা ভালো হয়নি, বাট আপনাদের সুবিধার্থে দিয়েছি। মনিটর বা ডিসপ্লে যেটাই বলি আমরা, সো সেটার ফার্স্টে আমাদের আগে দেখতে হবে যে কালার। কালারটা আপনারা হচ্ছে যে অবশ্যই কালারটাকে ফলো করতে হবে, যা এডিটিংয়ের জন্য দিবে। গেমিংয়ের জন্য নিলেও আপনার হচ্ছে যে ভালো কালার দিলে গেমটা খেলতে ভালো লাগবে বা ছবিগুলো দেখতে ভালো লাগবে। সো কালারটা অবশ্যই মাথায় নিতে হবে। সেকেন্ড অফ অল, মনিটরটা কত হার্জের সেটা আপনাকে দেখতে হবে। দেন পোর্ট, যেই পোর্টগুলো আছে যেমন এইচটিএমএল পোর্ট, বিজিএমএ পোর্ট, যে বিজিএ পোর্ট যেগুলো, সেগুলো দেখতে হবে। আর আই প্রোটেক্টর যেটা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যারা সবসময় গেম খেলেন, এডিটিং করেন, সবাই তো আর এমসি গ্লাসের চশমা পরে না। সো আপনার মনিটর থেকে যে রিফ্লেকশনটা আসে, সেটা আই প্রোটেক্টর যেই মনিটরগুলো, সেগুলো আপনি ইউজ করলে চোখে আপনার ক্ষতি হবে না। সো ওয়ারেন্টির ক্ষেত্রে যেটা, ওয়ারেন্টি হয়তো 3 বছর বা 5 বছরের দিয়ে দিয়ে থাকে। স্মার্ট ওয়ারেন্টি বা লাইফ টাইম ওয়ারেন্টি মেবি নাই, আমি এটা শিওর বলতে পারলাম না। সো ওয়ারেন্টিটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর ব্র্যান্ড আপনি যদি বলেন এডিটিংয়ের জন্য, আমার মতে হচ্ছে যে স্যামসাং, এলজি অবশ্যই বেস্ট। এইচপিও খারাপ না। আর গেমিংয়ের জন্য বিশেষ করে আসুসের যে একটা মনিটর আছে, যে রগ সিরিজের নতুন আসছে পিছনে 8 জিবি লাইট, ওটার দাম অনেক বেশি, 65,000 টাকা। সো কম প্রাইজের ভিতরে আপনি যদি নিতে চান, এইচপির একটা আছে স্ট্যান্ডার্ড সাইজ, আমি ওটা দেখাই দিচ্ছি। ওইটা হচ্ছে 7 থেকে 10 হাজারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এলজিটাও পাবেন, স্যামসাংয়েরটাও আপনি বাজারে পাবেন। আর আপনারা যদি 32 ইঞ্চি নিতে চান, যারা এডিটিং কাজ করেন, 32 ইঞ্চিটা অনেকে প্রেফার করেন, সো সেটাও আপনি 15,000 হাইয়েস্ট 17-এর ভিতরে আপনি পেয়ে যাবেন। এখানে একটা লিখেছি কথা, যে বাজেটের দিকে তাকিয়ে আর কি এডিটিংয়ের জন্য কম দামে মনিটর নেওয়া যাবে না। সো এটা অবশ্যই বাজেটের দিকে তাকিয়ে আপনি যদি মনিটরটা কম দামে নেন, কালার কন্ট্রাস্ট ভালো না থাকে, সো আপনার কিন্তু এডিটিংটা মানে বেটার আসবে না, যত ভালো পিসি নেন। আর হ্যাঁ, যারা গেমিংয়ের জন্য নেবেন, তারা লুকিং দেখে নিতে পারেন যে মনিটরটা কেমন, কার্ভ নিতে পারেন। আচ্ছা, কিছু মনিটর আমরা দেখে আসি। এটা হচ্ছে ফিলিপসের কার্ভ মনিটর, ওকে। আর এখানে যে এইচপির এই মনিটর কথা আমি বলছিলাম, এটা অনেক চলতেছে। এটা হচ্ছে সেই রগ, আসুসের রগ মনিটর। আর এটাও কার্ভ গেমিং মনিটর। সো এডিটিংয়ের ক্ষেত্রে দুইটা মনিটর হলে বেস্ট হয়। আচ্ছা, মনিটরের ক্ষেত্রে এই কিছু জিনিস ফলো করলেই এনাফ। আচ্ছা, নেক্সট আমরা যেটা ফলো করব, র্যামের ক্ষেত্রে। র্যাম নিতে হলে আপনার হচ্ছে যে ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে যে কত জিবি র্যাম নিতে চাচ্ছি। মেগাহার্টস কত, 3000, 2400, 3500, 3700 এমন আছে, অনেক 4000 মেগাহার্টসও আছে। সো সেটা দেখে নিতে হবে। আপনার আর কি বাসও বলে অনেক সময় যে মনিটরে আপনার কত মেগাহার্টজ সাপোর্টেড, সেই হিসাবে আপনাকে নিতে হবে। আর স্মার্ট ওয়ারেন্টি এটা অবশ্যই, কারণ হচ্ছে যে লাইফ টাইম ওয়ারেন্টি স্মার্ট ওয়ারেন্টিকে বলা হয়। র্যাম লাইফ টাইম ওয়ারেন্টিটা অবশ্যই নেবেন, তাহলে আপনার র্যাম নষ্ট হইলে ওরা রিপ্লেস করে দিবে, র্যাম আর কেনা লাগবে না। অনেকটাই থাকে 3 বছর, 5 বছর, ওইগুলো একদমই নেবেন না। অবশ্যই স্মার্ট ওয়ারেন্টিটা নেবেন। ওই স্টিকারটা দেখালে বা ওদের ডাটাটা আপনি যেটা পেপারস দিবে, ওটা দেখালে আপনি র্যামে প্রবলেম হলে আপনি ব্যাক পাবেন। আচ্ছা, আরেকটা জিনিস দিবেন যে ভালো ব্র্যান্ডের নিলে ভালো স্পিড পাওয়া যাবে, এটা আমরা ফলো করব। আর ডিডিআর কত, DDR5 মেবি লাস্ট এখনও পর্যন্ত, DDR6 আসছে কিনা আমি এটা শিওর যাই না। সো DDR5 পর্যন্ত আমি জানি। আচ্ছা, আর 8 জিবি লাইট, অবশ্যই 8 জিবি লাইট যদি আপনারা চান, সো 8 জিবি লাইট ওয়ালাটাও হচ্ছে যে পাওয়া যাচ্ছে এখন। এখন বলতে পারেন যে কোন ব্র্যান্ডেরটা আমি সাজেস্ট করব র্যাম। আচ্ছা, গিগাবাইটে আছে, PNY আছে।
তারপরে জি স্কিলার আছে, অ্যাডাটা আছে। সো আপনারা যেই র্যামগুলো আর কি বেটার মনে করেন দেখতে লুকিং হিসাবে আপনি নিতে চান, যদি গেমিং পিসি বানাতে চান, আর নর্মাল হলে 8 জিবি গুলা মেবি থাকবে না। কিছু র্যাম আমরা দেখে আসি। এই একটা র্যাম অ্যাডাটার, এই একটা র্যাম জি স্কিলার, এইটাই কিন্তু 8 জিবি লাইট নাই, এটাইও 8 জিবি লাইট নাই। আচ্ছা 8 জিবি লাইট আছে হচ্ছে এটাই। এই যে এইগুলাই হচ্ছে যে এখানে কিন্তু লাইট জ্বলবে। সো গেমিংয়ের জন্য আপনারা এটা নিতে পারেন, পিসিটা দেখতে অনেক সুন্দর লাগবে। এই বেসিক কিছু জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই ফলো করবেন, তাহলে ভালো জিনিসগুলো আপনারা পাবেন। নেক্সট হচ্ছে যে ক্যাচিং, যে ক্যাচিংটা আমরা নিব। আরেকটা জিনিস বলে রাখি যে আসলে পিসির যে কম্পোনেন্টগুলো থাকে সেগুলো আমি পুরোটা লিস্ট করছি 12টা মতো ইম্পর্টেন্ট জিনিস আর কি, যেগুলো আমাদের ইম্পর্টেন্ট পিসির জন্য। সো আজকে আমি পার্ট 1 করতেছি ভিডিওর। সো আজকে ছোট করে করব যতটুকু করা যায়, দেন নেক্সট ভিডিওতে আপনার বাকিটা পাবেন। সো ক্যাচিং, ক্যাচিং হচ্ছে যে 8 জিবি ফ্যান সাপোর্টেড, 8 জিবি লাইট লাগানো যাবে কিনা সেটা দেখে নিতে হবে। ক্যাবেল ম্যানেজমেন্ট, পোর্ট কেমন ম্যানেজ করা যাবে সেটাও দেখতে হবে। আর হচ্ছে যে মাস্টার, কুলার মাস্টার, লিকুইড কুলার মাস্টার যেটাকে বলা হয়, সেটা আমি দেখাচ্ছি। লিকুইড কুলার মাস্টার আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের এখানে অসংখ্য লিকুইড কুলার মাস্টার আছে। সো এখানে দেখুন এই পিসির উপরে কিন্তু এই যে লিকুইড কুলার মাস্টারটা লাগানোর স্পেস আছে কিনা সেটা অবশ্যই দেখে নিতে হবে, যদি আপনি লিকুইড কুলার মাস্টার লাগাতে চান। আর যদি মনে করেন যে না আপনি এটা লাগাবেন না, সো সেটা আলাদা কথা। আর এটা 8 জিবি অবশ্যই নেবেন। 8 জিবি বলতে যে আপনার 8 জিবি ফ্যানগুলো সাপোর্টেড ক্যাচিং আর কি, যে অনেকগুলো ফ্যান একসাথে আপনি লাগাতে চান সেরকম সেরকম আর কি। আমি দেখাচ্ছি কিছু ক্যাচিং। আচ্ছা আমাদের এটা শেষ করে নিই। আচ্ছা আর পর্যাপ্ত ফ্যান লাগানো যাবে কিনা, আর আপনি যদি গেমিং ক্যাচিং নেন, সো গেমিং ক্যাচিংও দেখাবো, নর্মাল ক্যাচিংও দেখাবো, লুকিং এবং গ্লাস। হ্যাঁ গ্লাসটা কেমন, অবশ্যই ভালো গ্লাসের নিতে হবে। এখানে আমি কিছু ক্যাচিং দেখাই। ফার্স্টে যে ক্যাচিংটা, এটা একটা গেমিং ক্যাচিং, এটা আমার অনেক ফেভারিট। এখানে আপনি গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে হার্ড ডিস্ক, তারপরে কুলার মাস্টার, এভরিথিং সব কিছু লাগাতে পারবেন। এইগুলা মোটামুটি এখানে দেখুন এই যে কুলার মাস্টার অলরেডি লাগানো আছে, এটা একটু নর্মাল। এইগুলো আপনি নিতে পারেন আপনি যেমন ইচ্ছা, বাট আমি সাজেস্ট করবো যে এইটা বা এইটা, এই কোয়ালিটিটা যারা হাই কনফিগার 1 লাখের মতো 1 লাখের ভিতরে বিল্ড করতে যাচ্ছেন পিসি, তারা এইগুলা নিতে পারেন। আর নর্মাল নিতে চাইলে নর্মালও আছে। এই একটা গেমিং। সো এটা কিন্তু এই যে উপরে 8 জিবি, সরি উপরে হচ্ছে যে কুলার মাস্টার লাগানো আছে। কুলার মাস্টার লাগানোর কারণে অবশ্যই আপনার একটা জিনিস খেয়াল করবেন যে আপনার পিসির ক্যাচিং যেটা, ওটা থার্মালটেক কিনা। থার্মালটেক ক্যাচিংও এখন পাওয়া যাচ্ছে, যেটা গরম কম হবে আর কি। এই যে এইটা হচ্ছে ফুল গেমিং, হাই লেভেলের ক্যাচিং আর কি। সো আপনারা দেখে আপনাদের পছন্দ মতো নিয়ে। আচ্ছা আমরা নেক্সট স্টেপে যাই। সেটা হয়ে গিয়েছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্কের ব্যাপারে আমি বলবো যে যেটা আপনি ব্যাকআপ হিসাবে রাখবেন। হার্ড ডিস্ক হচ্ছে আপনি বেশি টেরা নিলে আর কি, যে পিসিতে 246 এর বেশি না নেওয়াটা বেটার। পিসি অনেক সময় স্লো করে। আপনি এক্সটার্নাল নিতে পারেন 24 টেরা পর্যন্ত বা এর বেশি এক্সটার্নাল নিতে পারেন। সো পিসিতে বেশি টেরা না দেওয়াটাই বেটার। আর এটাও হচ্ছে যে ওয়ারেন্টি আছে 3 বছর, 5 বছর স্মার্ট ওয়ারেন্টির হার্ড ডিস্ক আপনারা পাওয়া যায় মেবি। হার্ড ডিস্কের আমি এটা শিওর না, বাট 3 বছর 5 বছর আছে। দেখুন এইগুলোকে সাটা হার্ড ডিস্ক বলা হয়। এটা 6 টেরা। আর আপনি যদি ব্র্যান্ডের কথা বলেন, এটা হচ্ছে এক্সটার্নাল হার্ড ডিস্ক। আপনি ব্র্যান্ডের কথা বলেন, সো আমি ওয়েস্টার্ন ডিজিটালের এই যে এটা আমি নিজে ইউজ করছি, এটা ভালোই। আর হচ্ছে এই যে সিয়াগেট, এটাও বেটার, এটাও খারাপ না। সো আপনারা
ওখানে গেলে ওরা যেটা বেটার হয় এটা দিবে, যেহেতু আমাদের স্মার্ট ওয়ারেন্টি আছে, লাইফ টাইম ওয়ারেন্টি দেয়। আবার অনেকগুলো লাইফ টাইম ওয়ারেন্টি দেয় না। লাইফ টাইম ওয়ারেন্টি পাওয়া যায় বলে আমি 100% এটা শিওর না, বাট মেবি হয়। আচ্ছা, থার্ডে আমরা যাব যে, আচ্ছা এরপরে হচ্ছে যে এসএসডি। এসএসডি হচ্ছে যে অবশ্যই আগে দেখতে হবে যে ভালো ব্র্যান্ড দেখতে হবে। তারপর হচ্ছে যে স্মার্ট ওয়ারেন্টি, এসএসডিতে 100% স্মার্ট ওয়ারেন্টি দেয়, র্যাম এবং এসএসডিতে দেয়, এটা আমি শিওর, 100% শিওর। অন্যগুলো আমি শিওর না, বাট ওই হার্ড ডিস্কও দিতে পারে। সো এইটা অবশ্যই ভালো ব্র্যান্ড নিতে হবে। সো আপনি যদি চান 512 নিতে পারেন, 240 নিতে পারেন, 1 টেরা পর্যন্ত আছে। এটা পোর্ট হিসাবে যদি হার্ড ডিস্ক আপনার পোর্ট থাকে, পরে আপডেট করে নিতে পারবেন। আর হচ্ছে এর যে বেস্ট কোম্পানিগুলো হচ্ছে যে পিএনওয়াই, স্যামসাংয়ের আছে, গিগাবাইটের আছে, অ্যাডাটার আছে। এসএসডি, এসএসডি থেকে আপডেট হচ্ছে M.2। সো অবশ্যই M.2 নেওয়ার সময় আমাদের দেখতে হবে যে ভালো একটা ব্র্যান্ড নিব। সেকেন্ডলি আমরা স্মার্ট ওয়ারেন্টি দেখে নিব। সো যে কোনো প্রবলেম হলে সেটা আমরা চেঞ্জ করে নিতে পারছি। আচ্ছা, আমরা কিছু এসএসডি বা M.2 দেখে আসি। এই যে আমাদের M.2 গুলা, আচ্ছা এইটা হচ্ছে এসএসডি, এটা পুরানো আর এটা আপডেট আর কি। আচ্ছা, এসএসডিটা আমাদের কমপ্লিট। নেক্সট হচ্ছে আপনার আইপিএস। আইপিএসটা হচ্ছে, এটা বলার ঠিক তেমন কিছু নাই, এটা জাস্ট আপনি আইপিএসে জাস্ট আপনি 1 ঘন্টা ব্যাকআপ দেয়, এবার বেশি ব্যাকআপ দেয়, এইটা নেবেন, ভালো ব্র্যান্ডের নেবেন অবশ্যই। আর পাওয়ার সাপ্লাইয়ের ওয়ার্ড আর হচ্ছে যে মাদারবোর্ড কতটা ওয়াট চাই সেই হিসাবে আর কি, মাদারবোর্ডটা দেখে আর কি পাওয়ার সাপ্লাইটা দেয়। সো পাওয়ার সাপ্লাইটা ফলো করলে হচ্ছে পাওয়ার সাপ্লাই ওয়ার্ড অনুযায়ী এটা নিতে হবে, ভালো একটা ইউপিএস নিতে হবে। সো এখানে হচ্ছে, আচ্ছা এখানে একটু লেখাই ভুল হয়েছে, যে এখানে আইপিএস লেখা আর কি ইউপিএস হবে। সো আপনার হচ্ছে ভালো মানে নিতে হবে, যেহেতু আপনার কম্পিউটারে যে এতগুলা জিনিসপাতি থাকবে, যখন আপনার কারেন্ট চলে যাবে, সো তখন কিন্তু জিনিসটা হঠাৎ করে অফ হয়ে গেলে সমস্যা। সো সে তেমন ব্যাকআপওয়ালা আইপিএস অবশ্যই নিতে হবে। আর আপনার আইপিএস ওয়ারেন্টিটা দেখে নেবেন আপনারা, 3 বছর 5 বছরের আছে। আর অবশ্যই একটু ভালো টাকা দিয়ে, মানে ভালো বেশি বাজেট দিয়ে আর কি একটা ভালো আইপিএস, কিন্তু আইপিএস পাওয়ার সাপ্লাই এগুলো কিন্তু আসলে বলা যায় মেন। যেমন হচ্ছে পাওয়ার সাপ্লাইটা পরে এই কম্পোনেন্টটা আসবে। সো এইগুলো যদি আপনি একটু বাজেট কমাইতে যেগুলো কমায় ফেলান, সো আপনার ফুল পিসিটাই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার, মানে জ্বলে যাওয়ার পসিবিলিটি থাকে। আচ্ছা, এবং আইপিএস ইউপিএসটা না থাকলে অনেক ধরনের প্রবলেমই হয়ে থাকে পিসিতে। সো এই জন্য অবশ্যই আমাদের ইউপিএসটা লাগবে। আচ্ছা, নেক্সট আমরা লাস্টে আজকের ভিডিওর লাস্ট কম্পোনেন্ট হচ্ছে যে গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড হচ্ছে যে আপনার গ্রাফিক্স কার্ড নিতে গেলে অনেকগুলো জিনিসই ফলো করতে হবে। সো অবশ্যই ভালো ব্র্যান্ড, কোন ডিডিআর নিতে চাচ্ছেন, ডিডিআর হাইস্ট এখন 6 পর্যন্ত আছে, এবং 8 জিবি আছে। 8 জিবি নিতে চাইলে 8 জিবি সহ আছে, 8 জিবি বাদেও আছে। এটা হচ্ছে যে ওসি, যে ওভারক্লকিং। আচ্ছা, আপনার হচ্ছে যে কত জিবি নিতে চান, 8 জিবি পর্যন্ত আমি দেখছি। আচ্ছা, 2 থেকে 8 জিবি পর্যন্ত আছে। এখন যদি বলেন গ্রাফিক্সের বেটার কোন গ্রাফিক্স কার্ডগুলো বেটার, সো আমার ক্ষেত্রে বলবো যে আমি সাজেস্ট করব আসুস, গিগাবাইট, এমএসআই, জোটাক্স, এটা লাস্ট থাকবে, বাট এই তিনটার ভিতরে যে কোনো একটা নিলে আপনার সব থেকে বেস্ট হবে। সো চলুন আমরা দেখে আসি গ্রাফিক্স কার্ডগুলা। এই যে এমএসআই যে গ্রাফিক্স কার্ডগুলা, জিটিএক্স এই নাম্বারটা দেখে আপনারা নেবেন। আর এটাও কিন্তু ওভারক্লকিং আছে, ওসি লেখা থাকলেই ওভারক্লকিং। এমএসআই, এটা হচ্ছে আসুসের রগ স্টিক্স, এইটার দাম বেশি, এটা 8 জিবি, এটা প্রায় 57,000 টাকা পড়বে। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সো এইটাও স্মার্ট ওয়ারেন্টি দিচ্ছে। সো অবশ্যই আপনারা এই স্মার্ট ওয়ারেন্টি দেখে কিনবেন এবং ভালো ব্র্যান্ড কিনবেন। এই দুইটা জিনিস ফলো করলে আপনারা আশা করি ভালো একটা কম্পোনেন্টের পাবেন। সো আজকের মতো এখানেই, আমরা নেক্সট ভিডিওতে বাকি কম্পোনেন্টগুলো নিয়ে আসবো। সো আপনারা যখন পিসি বিল্ড করবেন, এই বেসিক কিছু জিনিসগুলো আপনার একটু ফলো করবেন। সো ফলো করলেই আপনার আর কোনো ধরনের প্রবলেম হবে না। আর অবশ্যই
দুইটা জিনিস মাথায় রাখবেন যে ভালো ব্র্যান্ড এবং ভালো ওয়ারেন্টি, মানে যেটা স্মার্ট ওয়ারেন্টি বা যত ওয়ারেন্টি বেশি দেওয়া যায়, কারণ ইলেকট্রনিক্স জিনিস যখন তখন যে কোনো কিছু হতে পারে। আর যেগুলো স্মার্ট ওয়ারেন্টি পাওয়া যায়, সো বাজেট বেশি হলেও আমরা স্মার্ট ওয়ারেন্টি কিনবো, কারণ এটা আপনার লাইফ টাইম কিন্তু ওয়ারেন্টি ওরা দেওয়া যায়, এগুলো বলা যায় এক প্রকার নষ্ট হয় না। সো বাইচান্সলি যদি নষ্ট হয় আপনার কিন্তু নতুন করে কেনা লাগতেছে না, এটা আপনি রিপ্লেস করে নিতে পারছেন। সো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন।